দেশের অনেক ভাটি অঞ্চল যখন পড়ছে তীব্র দাবানলে, তখন সিলেট ভাসছে জলে। সেখানে বিরাজ করছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। এর আগে গত এপ্রিলে বন্যায় তলিয়ে যায় সিলেট সহ আশেপাশের হাওর এলাকা এবং ফসল। এর মাসখানেক না যেতেই সিলেটে আবারও দেখা দিয়েছে বন্যা। এবার বন্যা এসেছে আরো ভয়ঙ্কর রূপে। তলিয়ে গেছে প্রায় পুরো সিলেট, সুনামগঞ্জেরও বেশিরভাগ এলাকা পানির নিচে চলে গেছে। বারবার কেন সিলেটে বন্যা হচ্ছে, বন্যা কেন এত তীব্র আকার ধারণ করছে, এই বিষয়গুলো নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। তো থাকুন ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত। আর আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। সিলেটের প্রধান নদীগুলো, বিশেষত সুরমা নদীর তলদেশ ভরাট হয়ে যাওয়া, নগর ও এর আশেপাশের এলাকার বিভিন্ন জলাশয় ভরাট, দখল হওয়া এবং সিলেটের উজানে মেঘালয়ে মাত্রাতিরিক্ত বৃষ্টিপাতের কারণেই এই বন্যা। এছাড়া প্রধান নদীগুলোর তলদেশ ভরাট হয়ে গেছে, খালি মাঠগুলো ভরাট হয়ে গেছে। এই কারণে পানি নামতে পারছে না। যে কোনো দুর্যোগই সিলেটের জন্য এটা একটা ভয়ের কারণ। সিলেটের অন্যতম নদী সুরমার দুই রূপ। বর্ষায় দুকুল উপচে ডুবিয়ে দেয় জনবসতি, আর গ্রীষ্মে পানি শুকিয়ে পরিণত হয় মরাগাঙ্গে। জেগে ওঠে চর। প্রায় 249 কিলোমিটার দৈর্ঘ্যের সুরমা নদীর দীর্ঘতম নদী। ভারতের বরাক নদী থেকে সিলেটের জকিগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা ও কিশোরগঞ্জের উপর দিয়ে প্রবাহিত হয়ে মেঘনায় মিলিত হয়েছে। এই নদী বছরের বেশিরভাগ সময় থাকে পানিহীন, মৃত পায়। পলি জমে ভরাট হয়ে পড়েছে নদীর তলদেশ, ফলে শুষ্ক মৌসুমেও সুরমা হয়ে পড়ে ভালোভূমি। অপরদিকে অল্প বৃষ্টিতেই নদী উপচে নদীর তীরবর্তী এলাকায় দেখা দেয় বন্যা। বৃষ্টিতে নদীর পানি উপচে তলিয়ে যাওয়া হাওরের ফসল। তলদেশ ভরাট হয়ে যাওয়ায় বৃষ্টির মৌসুমে নদী উপচে পড়ে পানি। ভরাট হয়ে গেছে সিলেটের অপর প্রধানতম নদী কুশিয়ারাও। এই দুই নদী খনন ছাড়া বন্যা থেকে উত্তরণ সম্ভব নয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। পরে 2018 সালে সিলেট সদর উপজেলার কানিশাইলে 600 মিটার সুরমা নদী খনন করা হয়। এই সময় সিলেট সদর উপজেলা এবং কানাইঘাট উপজেলার কয়েকটি অংশে নদী খননের জন্য প্রস্তাবনা পেশ করা হয়। তা এখনও বাস্তবায়ন হয়নি। সুরমা ও কুশিয়ারা নদীর তলদেশ ভরাট হওয়ার প্রধান কারণ হলো নাগরিক বর্জ্য, বিশেষ করে প্লাস্টিকজাত দ্রব্য সুরমা নদীর তলদেশে শক্তভাবে বসে আছে। এ কারণে নদী পানি ধারণ করতে পারছে না। যৌথ নদী হওয়ায় নদীর উৎসমুখ ভরাট করতে দুই দেশের সিদ্ধান্ত প্রয়োজন। তাই আমরা সিলেট মহানগরের অংশে সুরমা নদী খননের দাবি অসংখ্যবার জানিয়েছি। সেই দাবি আমলে নিলে পানি উপচে বন্যা হতো না। সিলেট নগরের ছাড়াও খালের পানিও অনায়াসে নেমে যেতে পারত। সাগর দিঘির পাড়, লাল দিঘির পাড়, রামের দিঘির পাড় সহ সিলেটের নগরী অন্তত 20 থেকে 25টি এলাকার নাম এমন। দিঘির নামে এলাকার নাম ঠিকই আছে, কিন্তু নেই সেই দিঘিগুলো। ভরাট হয়ে গেছে অনেক আগেই। গত 3 দশকে ভরাট হয়ে গেছে নগরীর অর্ধশতাধিক দিঘি। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির বেলা হিসাবে 15 থেকে 20 বছর আগেও সিলেট নগরের অর্ধশতাধিক বৃহৎ দিঘি ছিল, অথচ এখন টিকে আছে মাত্র 10 থেকে 11টি। বাকিগুলো ভরাট হয়ে গেছে। বাংলাদেশ পরিবেশ আন্দোলনের বাপা হিসাবে সিলেটে পুকুর দিঘি মিলিয়ে 3 শতাধিক জলাশয় ছিল। এর 2/3 ভরাট হয়ে গেছে। অনেক জলাশয় ভরাট করে সরকারি প্রতিষ্ঠানও গড়ে উঠেছে। এছাড়া সিলেটের ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে ছোট বড় প্রায় 25টি প্রাকৃতিক খাল, যা ছড়া নামে পরিচিত। পাহাড় বা টিলার পাদদেশ থেকে উৎপত্তি হয়ে ছড়াগুলো গিয়ে মিশেছে সুরমা নদীতে। এসব ছাড়া দিয়েই বর্ষায় পানি নিষ্কাশন হতো, ফলে জলাবদ্ধতার সৃষ্টি হতো না। এখন অনেক স্থানে এসব ছড়ার অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। ছড়াগুলো দখল হয়ে যাওয়ায় অল্প বৃষ্টিতে নগর জুড়ে দেখা দেয় জলাবদ্ধতা। সিলেট নগরীর ভেতর দিয়ে বয়ে যাওয়া 13টি বড় ছড়ার দৈর্ঘ্য প্রায় 73 কিলোমিটার। দীর্ঘদিন ধরে এইসব ছড়ার দুপাশ দখল করে রেখেছে স্থাপনা নির্মাণ করেছে অবৈধ দখলদাররা। এ ছড়া নগরের উপহার এলাকার হাওর ভরাট করে গড়ে উঠেছে আবাসিক এলাকা। সিলেটে গত কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে। এর চেয়েও বেশি বৃষ্টি হচ্ছে সিলেটের উজানে ভারতের মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জিতে। এবার রেকর্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে চেরাপুঞ্জিতে গত 5 দিনে 1238 মিলিলিটার বৃষ্টি হয়েছে। এছাড়াও সিলেটে অনবরত বৃষ্টি হচ্ছে। এই পানি নদী ধারণ করতে পারছে না। তাছাড়া গত 24 ঘন্টায় মেঘালয়েও প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। একদিনে প্রায় 1065 মিলিলিটার বৃষ্টিপাত হয়েছে। এই বৃষ্টির ঢল হয়ে সিলেটের দিকে নামছে, ফলে বন্যা দেখা দিয়েছে। ভারতের উজানের পাহাড় থেকে নেমে আসা ঢলের সঙ্গে প্রচুর মাটি আর বালুও আসছে, কারণ উত্তর পূর্ব ভারতে বিশেষ করে মেঘালয় বৃক্ষশূন্য করার কারণেই এমন ভূমিক্ষয় হচ্ছে। এতে সুরমাসহ সিলেটের অন্য নদ নদীর তলদেশ আরও ভরাট হওয়ার আশঙ্কা রয়েছে। তাই দ্রুত সুরমা, কুশিয়ারা সহ সিলেটের অন্য নদ নদী খনন করা প্রয়োজন। তবেই এই পরিস্থিতি থেকে উত্তরণ সম্ভব এবং সিলেট ও সুনামগঞ্জবাসী কিছুটা হলেও বন্যা থেকে রেহাই পাবে। তো আজকের আয়োজন এ পর্যন্তই। সিলেটে ও সুনামগঞ্জের এমন বন্যার পেছনের কারণ কি, আপনি কি ভাবেন? অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।